বিচার হারুন ভাইয়ের ব্যাপারে আরেকটা কথা আমার বলতেই হয় যে আমার আসলে এখানে দুজন নারী প্রার্থী ছিলেন, ওনারা নাই। যেহেতু আমি সকালবেলা আমাকে বলছিলেন উনি আমার কাছ থেকে দুই গালে দুইটা কিস চাচ্ছে, ওই গালের মধ্যে দুটো চর লাগানো উচিত ছিল। পীরজাদা হারুন সাহেব, আপনি কেন এই কাজটা করেছেন? কেন আপনি এক পক্ষকে টেনেছেন? কেন আপনি শুধু কাঞ্চন নিপুণ পরিষদকে শুধু চাপিয়ে গিয়েছেন? আমি আপনার কাছে বারবার যাচ্ছিলাম যে সেখানে টাকা দেওয়া নেওয়া হচ্ছে, আপনি আমার কথা শুনেননি। আপনি জায়েদ খানকে এখানে আনেননি, কেন আনেননি? কি স্বার্থ ছিল সেখানে আপনার? টাকা দেওয়া যে হচ্ছে এটার ভিডিও পুরো বাংলাদেশে ভাইরাল। আমাকে লোকজন ভিডিও পাঠাচ্ছে। আমি খুব সম্মান নিয়ে বলবো, যার ছবিটা আসলে ভাইরাল হয়েছে, আমি খুবই দুঃখিত, খুবই দুঃখিত। নির্বাচন আরম্ভ হলো 15 মিনিট পরেই ও প্যান্ডেল ছেড়ে খেতে গেছে। আমি পিছিয়ে দৌড়তেছি, ওর পিছিয়ে পিছিয়ে আমি দৌড়ে যাচ্ছি, দেখতেছি ও ভোট চাই, আমিও ভোট চাই। প্রথম সাদা চাদর দিয়ে ও ঢুকছে, ওর অ্যাসিস্ট্যান্টরা পাশে পিছনের সাইডে আছে, ও এরকম চাদর দিয়ে ধরে আস্তে পকেটে টাকা আমি দুইবার দিছি। দুইবার ধরার পরে আমি ডাকছি, যাইতে দেখে আসো কি করছো এগুলা। ভাই কি আমাকে তুমি টাকা দিচ্ছ কেন? তুমি তোমার দোহাই লাগে, তুমি এই ইলেকশন বাদ দিয়া তোমার এলাকায় যে আমি একে থেকে সবাই রুবেল ভাই শুনছে, আর তোমার এলাকায় তুমি এমপি ইলেকশন করো, তুমি যে চিটিং শিখছো কিভাবে ইলেকশন ভোট দিতে হয়, তো আমাদের শিল্পীকে তুমি নষ্ট করো না। এই যুদ্ধটা আমি করেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি শীঘ্রই এফডিসিতে আসেন, পা দেন, পা দিয়ে এই চক্রকে ধরেন। এই চক্রকে না ধরলে এই চলচ্চিত্র আর বাঁচাতে পারবেন না। অনলি সেক্রেটারি পদটা স্থগিত করে পুনরায় ভোট করতে চাই, আবার আমি জায়েদ খানের সাথে ইলেকশন করতে চাই। ভুক্তভোগী আমাদের তিনি যেহেতু আপনার ক্ষতিগ্রস্ত হয়েছেন, উনি সেটা চাচ্ছেন, এটার সঙ্গে তো অবশ্যই আমাদের সকলেরই কিন্তু সমর্থ থাকা উচিত আমি মনে করি। চক্র একটি ছিল, যে চক্র, এবং আমরা বরাবরই খেয়াল করেছি যে ইলেকশন কমিশনারের ক্ষেত্রে যেটা হয়েছে, সেই ইলেকশন কমিশনার কিন্তু আমাদের ছিলেন না। এই ইলেকশন কমিশনারকে নির্বাচিত করেছে অপর পক্ষ। তাদের কথা অনুযায়ী ইলেকশন কমিশনার নির্বাচিত হয়েছে, সবাই তাদের কথা অনুযায়ী। আমরা শুধু মেনে নিয়েছি ভোটটা অনুষ্ঠিত করার জন্য যেন 28 তারিখে ভোটটা হতে পারে। আমরা বিগত দিনে অনেকবার শুনেছি ইলেকশন কমিশনারের মুখ থেকে যে আপনারা কি চান 28 তারিখে ভোট হোক। আমরা মেনে নিয়েছি, কারণ আমাদের একটাই চাওয়া ছিল যে 28 তারিখে অ্যাটলিস্ট ভোটটা হোক। ভোট বানচাল করার, স্থগিত করার অনেক ধরনের জিনিস ছিল, যেগুলো আমরা বলেছি যে আপনার সব কথাই আমরা মানি, শুধুমাত্র 28 তারিখে ভোটটি হোক। সো উনি বরাবরই আমি মনে করি যে আরেক পক্ষকে সহায়তা করেছেন, নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছেন। যে চেয়ারটিতে বসেছিলেন উনি ইলেকশন কমিশনার চেয়ার, সেটি নিরপেক্ষ ছিল না বলে আমরা মনে করি। পীরজাদা হারুন, আমাদের এফডিসির এমডি জায়েদ খান, এটা একটা গ্যাং। এই গ্যাং মিলে আমাদের বিরুদ্ধে কাজ করেছে, এবং এটার জন্য আমাদের জীবন নিরাপত্তা না, স্টিল নাও। আমি বনানী থানায় বের হওয়ার আগে বনানী থানায় জিডি করেছি, ফোন করে আমি আমার জীবনের নিরাপত্তা চেয়ে আমি একটা জিডি করে এসেছি। এই ইলেকশন কমিশনারকে নির্বাচিত করেছে অপর পক্ষ। তাদের কথা অনুযায়ী ইলেকশন কমিশনার নির্বাচিত হয়েছে, সবাই তাদের কথা অনুযায়ী। আমরা শুধু মেনে নিয়েছি ভোটটা অনুষ্ঠিত করার জন্য যেন 28 তারিখে ভোটটা হতে পারে। আমরা বিগত দিনে অনেকবার শুনেছি ইলেকশন কমিশনারের মুখ থেকে যে আপনারা কি চান 28 তারিখে ভোট হোক। আমরা মেনে নিয়েছি, কারণ আমাদের একটাই চাওয়া ছিল যে 28 তারিখে অ্যাটলিস্ট ভোটটা হোক। ভোট বানচাল করার, স্থগিত করার অনেক ধরনের জিনিস ছিল, যেগুলো আমরা বলেছি যে আপনার সব কথাই আমরা মানি, শুধুমাত্র 28 তারিখে ভোটটি হোক। সো উনি বরাবরই আমি মনে করি যে আরেক পক্ষকে সহায়তা করেছেন, নিরপেক্ষতা ক্ষুণ্ণ করেছেন। যে চেয়ারটিতে বসেছিলেন উনি ইলেকশন কমিশনার চেয়ার, সেটি নিরপেক্ষ ছিল না বলে আমরা মনে করি। বিকজ নিয়ম শুধু আমাদের জন্য ছিল, অপর প্যানেলের জন্য তো নিয়ম থাকা উচিত ছিল। কেন এগুলো করেছেন? কি আছে ওই চেয়ারে? কেন আমার সাথে এগুলি করা হয়েছে? আমাদের অনেক ভোটার এই কমপ্লেইন করেছে, ওরা তো খাবার দিচ্ছে, আপনারা কেন খাবার দিতে পারছেন না? নির্বাচন কমিশন বলেছে কোনো খাবার ঢুকবে না, আমরাও নিজেরা কিছু খাই নাই। আমি নিজে শুধু পানি আর চা খেয়ে সারাদিন ছিলাম। তারপর রিকোয়েস্ট করে আমরা হেল্প নিয়ে 100 খাবার নিয়ে আসছি।
আমাদের সাথে কেন এই কাজগুলো করা হয়েছে? একটা চক্র মিলে, একটা এটা হলো জায়েদ খানের চক্র, এটা হলো নির্বাচন কমিশন, আর এটার সাথে হলো আমাদের এফডিসি এমডি, উনি জড়িত, এই তিনজন মিলে আসলে আমাদের এগেইনস্টে কাজ করেছে। আমার মনে হয় এগুলি তদন্ত করা উচিত। একটি পদ নিয়েই তো অনেক বিতর্কীয় হচ্ছে, একটা পদেরই তো এতগুলো ভোট নষ্ট হয়েছে, আর তো কোনো পদের ভোট এত নষ্ট হয়নি। তো যেহেতু এই পদটারই এতগুলি ভোট নষ্ট হয়েছে, বিপ্লব সরকার এবং হারুন ভাই সহ পুলিশের প্রত্যেকটি সদস্য যারা দিন রাত ওই ভোটের দিন সকাল 7টা থেকে নিয়ে শুরু করে রাত ভোর 5টা পর্যন্ত আমাদের প্রত্যেকটা সদস্যকে পাহারা দিয়ে রেখেছে, নিচ্ছিদ্র নিরাপত্তা বলয় তৈরি করে রেখেছে। কারণ কিছু থ্রেট ছিল, যেটা বিগত দিনে আমরা বলেছি, এবং এবার নির্বাচনে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সে কারণে আমি ধন্যবাদ জানাই পুলিশ প্রশাসনকে, আমি ধন্যবাদ জানাই সারা বাংলাদেশের মানুষকে ইলিয়াস কাঞ্চন নিপুণ পরিষদের পক্ষ থেকে। আমি ধন্যবাদ জানাই আমাদের প্রত্যেকটি ভোটার, আমাদের প্রত্যেকটি শিল্পীকে, যেসব শিল্পী আমাদেরকে ভোট দিয়েছেন বা যারা আমাদেরকে দেননি তাদের আরো বেশি করে ধন্যবাদ জানাই। তারা তাদের বিবেচনার মতো ভোট দিয়েছেন, হয়তো আগামী দিনে আমরা তাদের পাশে থাকতে চাই। এবং আমার কাছে যেটা মনে হয় যে নিপুণ কাঞ্চন পরিষদ যে ওয়াদা করেছিল ভোটারদের কাছে, আমরা যে ওয়াদা দিয়েছিলাম আমাদের সম্মানিত ভোটারদেরকে, যে যত যা কিছুই হোক আমরা আপনাদের পাশে থাকতে এসেছি, আপনাদের এত সহজে আমরা ছাড়ছি না। আমি ভোটারদেরকে বলতে চাই আমরা আপনাদের পাশে আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমি যে এখন যে কথাগুলো বলছি এগুলো যদি তখন আমি ক্যামেরার সামনে বলতাম তখন তো আমার প্রার্থীতা থাকতো না, আমাকে তো উল্টো করে দিত। অনলি সেক্রেটারি পদটা স্থগিত করে পুনরায় ভোট করতে চাই, আবার আমি জায়েদ খানের সাথে ইলেকশন করতে চাই পুনরায়। একটি পদ নিয়েই তো অনেক বিতর্কীয় হচ্ছে, একটা পদেরই তো এতগুলো ভোট নষ্ট হয়েছে, আর তো কোনো পদের ভোট এত নষ্ট হয়নি। তো যেহেতু এই পদটারই এতগুলো ভোট নষ্ট হয়েছে, সেজন্য আমি দেখবো আমাদের গঠনতন্ত্রে কি আছে। আজকে আমি আসলে হারিনি, হেরে গেছে পুরো বাংলাদেশ। পুরো বাংলাদেশ থেকে আমি যে ভোটিং পেয়েছি সেটার সামনে জায়েদ খান নামক চক্রটা দাঁড়াতেই পারে না। তো পুরো বাংলাদেশ এখানে হেরে গেছে, তা আমি বলবো এই যুদ্ধটা আমি করেছি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি শীঘ্রই এফডিসিতে আসেন, পা দেন, পা দিয়ে এই চক্রকে ধরেন। এই চক্রকে না ধরলে এই চলচ্চিত্র আর বাঁচাতে পারবেন না। আমার মনে হয় আমি দমন হব, আমি এই ইন্ডাস্ট্রিতে ঢুকবো, আমি যাব, এবং যত কিছুই আসুক আমি আসলে ওনাকে এফডিসিতে নিয়ে আসবই। নিয়ে আসলে এই চক্র, এখন আমরা কয়েকটা মানুষের বিরুদ্ধে আমার যে অভিযোগ, আজকে কিন্তু এমডি ডিরেক্ট বলে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী ঢুকতে দেয় না, এটা মিথ্যা কথা। আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে বলেছে, বিপ্লব সরকার উনি আমাদের সামনে বসে বলেছে যে আপনারা যদি যে ডিসিশন নেবেন, প্রধান যে নির্বাচন কমিশন, আপনি যে ডিসিশন নেবেন আমি সেটাই মানবো। সেখানে জায়েদ খান বারবার বলে উঠছিল যে না, ওরা ঢুকতে পারবে না, ওরা আসতে পারবে না, ওরা সবাই কার্ড বানাচ্ছে, যাদের কার্ড আছে সেই কার্ড বানাচ্ছে। কিসের এমন ভয় ছিল এই 18-17 সংগঠনকে? জায়েদ খানের 2 অ্যাসিস্ট্যান্ট, মৌসুমী আপুর 2 অ্যাসিস্ট্যান্ট, মিশা ভাইয়ের অ্যাসিস্ট্যান্ট, ছবি আছে, সব দেখাবো। 6 জন অ্যাসিস্ট্যান্ট কিভাবে ঢুকলো? তাহলে নিয়ম কানুন কি শুধু আমার জন্য, আমাদের জন্য ছিল? ওনাদের জন্য কোনো নিয়ম কানুন ছিল না? পীরজাদা হারুন, আপনি একজন সরকারি চাকরিজীবী, আমি বলবো ওনার ব্যাপারে সুষ্ঠু তদন্ত করে উনি যে চাকরিটা করেন সেটার উপর ব্যবস্থা নেওয়ার জন্য, এবং ওনাকে এফডিসি থেকে এবং নাটক অভিনয় শিল্পী গোষ্ঠী থেকে ওনাকে আসলে বঞ্চিত করা উচিত। আর আমাদের এফডিসি যিনি এমডি, যিনি একজন মহিলা মানুষ, আমি একটা মেয়ে প্রার্থীর সাথে যে কাজটা করেছে, ওনার ব্যাপারেও সুষ্ঠু তদন্ত করা উচিত। আমি এগুলো সুষ্ঠু তদন্ত চাই, সুষ্ঠু বিচার চাই। আর আমার মনে হয় যে এখনো পর্যন্ত এই ভিডিওটা দেখানোর পরও এই পদটা কেন স্থগিত করে আবার এই পদটার ইলেকশন কেন হচ্ছে না? তারপরে আরেকটা জিনিস ছিল যে সারাদিন আমাদের আমি কোনো বাথরুমে যাওয়ার, টয়লেটে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। কেন কেন এগুলো করেছেন? কি আছে ওই চেয়ারে? কেন আমার সাথে এগুলি করা হয়েছে? আমাদের অনেক ভোটার এই কমপ্লেইন করেছে, ওরা তো খাবার দিচ্ছে, আপনারা কেন খাবার দিতে পারছেন না?
আপনাদের আবেদনের প্রেক্ষিতে ওনাকে বসানো হয়েছিল, তখন কি আপনারা ওনার কোনো হেল্প চেয়েছেন কিনা? জাহিদ হোসেনের ব্যাপারে জাহিদ হোসেনের কাছ থেকে আমাদের আবেদন আমাকে না, আপনারা একটা ভুল জিনিস জানেন, আমাদের পক্ষের এখানে কোনো লোক ছিল না। কাকে ওখানে নেওয়া হচ্ছে কখনোই আমাদের কাছ থেকে কোনো ডিসিশন নেওয়া হয় না। এখন আমি তার প্রার্থী না, আমি আর ইলেকশন করছি না। আমি ইলেকশনটার স্বার্থে, এফডিসির স্বার্থে, চলচ্চিত্র শিল্পীদের স্বার্থে আমি কিছু বলিনি, কারণ তখন ওরা চাচ্ছিল যে আমি কিছু বললে আমার প্রার্থিতাটা বাতিল হয়ে যেত। আর আমার প্রার্থীতা বাতিল হয়ে গেলে আজকে যে নাটক, আজকে যে ঘটনা, আজকে যে সিনেমা, আজকে যে মাস্তানি, যে সমস্ত জিনিসগুলো হচ্ছে আপনাদের সামনে আসতো না। আমি এই জন্য আমার মুখটা বন্ধ করে রেখেছিলাম। যদি এটা দরকার হয় আমি এখন সব রকম পদক্ষেপ